এটা হলো অডিও আইসি, এইটা আর এটা হলো ব্লুটুথ আইসি, ঠিক আছে। এটা ক্রিস্টাল, আর এগুলো এই যে এখানে ডায়োড রয়েছে, চার্জিং আইসি রয়েছে, যাক এখানেও একটা ডায়োড রয়েছে। তো যা আছে এগুলো আছে। এটা হলো মূল আইসি হিসেবে জানুন, এটা হলো সাউন্ড আইসি, আর এটা হলো ব্লুটুথ আইসি। তো ব্লুটুথ আইসি ব্লুটুথ কানেক্ট হচ্ছে মানে ঠিক আছে, পাওয়ার সেকশন তাহলে ঠিক আছে, হচ্ছে না সাউন্ড, এই আইসিটার প্রবলেম থাকতে পারে। তো এই আইসিগুলো হুটহাট করে খারাপ হয়ে যায় না। নমস্কার বন্ধুরা, আমার হাতে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্লুটুথ স্পিকার বা বক্স, আপনারা যে নামে বলেন না কেন, মোটামুটি একটা ব্লুটুথ সাউন্ড সিস্টেম। এটাতে মোবাইলে ব্লুটুথ কানেক্ট করে বাজানো হয়। আপনারা মার্কেটে বা বিভিন্ন জায়গায় দেখে থাকবেন, হয়তো আপনাদের কাছে রয়েছে, বহু আমার বন্ধুদের কাছে, অনেক বন্ধুদের কাছে দেখবেন এই ধরনের বক্স আপনাদের রয়েছে। এই বক্সটা আমার কাছে রিপেয়ারের জন্য এসেছে। এর সাউন্ড হচ্ছে না, কিন্তু বক্সটার ব্লুটুথ কানেক্ট হয়ে যাচ্ছে। ব্লুটুথ কানেকশন সবই হচ্ছে, কানেকশান হওয়ার পরে কোনো রকমভাবে কোনো সাউন্ড আসছে না, কোনো কিছু পাওয়া যাচ্ছে না। এই যে আমি অফ ছিল, অন করে দিলাম এই সুইচটা দিয়ে। এবার দেখুন এখানে একটা গ্রিন লাইট জ্বলছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? না, এই দেখুন ব্লিঙ্কিং করছে, অর্থাৎ পেয়ার মোডে চলে গেছে, ব্লুটুথ কানেক্ট করলে কানেক্ট হয়ে যাবে। তো সাউন্ড কেন হচ্ছে না, তার জন্য আমরা কি করব, এখান থেকে খুলবো। দেখুন এখানে দুটো স্ক্রু জায়গা রয়েছে, তো আমরা এখান থেকে খুলবো। এ হলো প্রথম স্ক্রু, তো এইভাবে খুলে নেবেন। এই দেখুন একটা, আর একটা থাকবে না, একটা স্ক্রু নেই, তার মানে হলো এটা হয় কাস্টমার নিজে খুলেছিল অথবা কাউকে দিয়ে কাজ করিয়েছে। যাই হোক, স্ক্রু একটা নেই যখন, কোম্পানি তো দেয়নি, এরকম এমনটা হয় না। তো এটা এইভাবে স্লাইড করে উপর এভাবে টান দেবেন, সাইডভাবে খুলে যাবে, ঠিক আছে। স্ক্রু দুটি খুলে নেওয়ার পরে এখানে, হ্যাঁ এখানে কাজ করা রয়েছে, তো রং কাঁচা হয়ে রয়েছে, তো কাজ করা হয়েছিল। একটা তার দেখছি আবার কাটাও রয়েছে। তো দেখুন পয়েন্টটা হলো, এটা হলো অডিও আইসি, এইটা আর এটা হলো ব্লুটুথ আইসি, ঠিক আছে। এটা ক্রিস্টাল, আর এগুলো এই যে এখানে ডায়োড রয়েছে, চার্জিং আইসি রয়েছে, যাক এখানেও একটা ডায়োড রয়েছে। তো যা আছে এগুলো আছে। এটা হলো মূল আইসি হিসেবে জানুন, এটা হলো সাউন্ড আইসি, আর এটা হলো ব্লুটুথ আইসি। তো ব্লুটুথ আইসি ব্লুটুথ কানেক্ট হচ্ছে মানে ঠিক আছে, পাওয়ার সেকশন তাহলে ঠিক আছে, হচ্ছে না সাউন্ড, এই আইসিটার প্রবলেম থাকতে পারে। তো এই আইসিগুলো হুটহাট করে খারাপ হয়ে যায় না, তার আগে অন্য কোনো ডিস্টার্ব থাকতে পারে। তো প্রথমে এগুলো খুলে নিই। দেখুন এখানে লেখা রয়েছে আর পজিটিভ, আর এখানে রয়েছে আর নেগেটিভ, অর্থাৎ রাইট সাইড, মানে দুটো করে স্পিকার তো থাকে, আর লেফট সাইড, আর এটা লেফট পজিটিভ আর নেগেটিভ, তার মানে লেফট রাইটও রয়েছে। আমাদের সাউন্ডটা দেখার বিষয়, এগুলো খুলে নিচ্ছি আপনাদের যাতে আরও ভালো করে দেখাতে পারি। একটা স্পিকার কাটা, দেখুন একটা কাটা থাকলে আরেকটা কিন্তু জোড়া রয়েছে, তারপরে কেন শব্দ হচ্ছে না এটা একটু আমরা দেখে নেব। দেখে যখন নেব খুলে নিই। পাওয়ার সেকশনটা থাক, পাওয়ারটা একবার অন করে নিই এখান থেকে, দেখি অন। এই দেখুন লাইটটি, এবার বুঝতে পারছেন লাইটটি জ্বলছে, এই যে। তো যাই হোক, আমরা কি করব, স্পিকারগুলো ঠিক আছে কিনা প্রথম একবার মিটার দিয়ে চেক করব। স্পিকার এরকমভাবে চেক করে যায়, তার মধ্যে মিটার দিয়ে চেক করে নেওয়া যায় বাজারের মধ্যে দিয়ে। তো আমি সেভাবে চেক করে নিচ্ছি, আপনারা এইভাবে চেক করার চেষ্টা করবেন। কন্টিনিউ মোডের সাউন্ড আসছে, তার মানে এখানে একবার দেখে নেব। হ্যাঁ একটা স্পিকার ঠিক লাগছে, আর একটা স্পিকার ঠিক আছে, দুটো স্পিকার ঠিকই কিন্তু লাগছে। তো একটা মোটা তার দিয়েছে, একটা সরু তার দেখতে পাচ্ছি। তারপরে সাউন্ড কেন আসছে না এটা দেখার জন্য স্পিকারটি আমরাই একবার কানেক্ট করে দেখবো যে কিছু আসছে কিনা। তার জন্য এখানে এক কাজ করি, মুডটা চেঞ্জ করে নিয়ে, ব্লুটুথ কানেক্ট করে এই মুহূর্তে সম্ভব নয়, তো মুডটা চেঞ্জ করে এফএম মোডে টুটে দিয়ে দিই। এবার দেখবো কোনো রকম শব্দ হচ্ছে কিনা। মনে হচ্ছে এফএম মোডে চলে এসেছে। যাই হোক, আন্দাজ আরও একবার চেপে নিলাম, তো দেখা যাক। তো আমরা এখান থেকে স্পিকারের তার আর একবার ধরে দেখবো। দেখুন স্পিকারের দুটো লাইন কিন্তু ঠিক দেখাচ্ছে। আপনি চাইলে স্পিকারটা খুলে নিতে পারেন, সামনের পর্দা খুলে স্পিকার খোলা যায়। তো একটা সাউন্ড এলো, জানি না কোথায় লিখে গিয়ে এলো। হ্যাঁ, তো সাউন্ড একটা এসেছিল। যাই হোক, আচ্ছা আপনাদের আর একটা পন্থা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন
অনেক সময় না এই পজিটিভ নেগেটিভের সমস্যা হতে পারে। তো আপনারা কি করবেন, ওর যে পজিটিভ লেখা আছে পজিটিভে ধরবেন, আর ওদিকে নেগেটিভে ধরবেন। ধরে অন্য একটা স্পিকার আমি একটা ব্যবহার করে নিচ্ছি। এটাকে দেখুন, আমার যে বড় স্পিকার আছে না, বড় স্পিকার ইউজ করা যেতে পারে, কোনো ব্যাপার না, বেশিক্ষণ রাখা যাবে না, সমস্যা হবে। আপনারা কি করবেন, একটা পয়েন্ট না এরকমভাবে গ্রাউন্ডে রাখবেন। সব জায়গায় গ্রাউন্ড রয়েছে, এই আমি এখানে ধরে নিলাম গ্রাউন্ড হিসেবে। আর একটা এর পয়েন্টে ধরবেন স্পিকারে, দেখবো কোনো সাউন্ড আসছে কিনা। তো ওইভাবে ধরলে অন্ধকার হয়ে যাচ্ছে, তো আমি একটু ঘুরিয়ে নিই, এদিক থেকে ধরে আপনাকে দেখাচ্ছি। দেখুন একটা, আমি আবার বলছি দেখুন বারবার, একটা গ্রাউন্ডে রাখলাম, গ্রাউন্ডে রেখে আর এখানে যে স্পিকারের যে পয়েন্টগুলো দিয়েছিল পজিটিভ নেগেটিভ করে সবগুলো ঠেকাবো, দেখবো কোনোটা আওয়াজ হচ্ছে কিনা। অনেক সময় কী জানেন তো, দুটো করে পয়েন্ট বের করেছে পজিটিভ নেগেটিভের জন্য, একটা ফল্ট হতে পারে। তো দিয়ে দেখবো, এই দেখুন এখানে আর মাইনার যেটা লেখা ছিল সেটাতে শব্দ হচ্ছে শাঁসা শব্দ, এফএম এর যে শব্দ হয়। এল প্লাসেও শব্দ হচ্ছে, এল নেগেটিভে শব্দ নেই। তো নেগেটিভ তো আমি এখানে নিয়েছি, শব্দ নাও হতে পারে। তো এখানে নেগেটিভ ধরে দেখবো যে ওখানে পজিটিভ তখন দিলে শব্দ হয় কিনা। না, হচ্ছে না। আচ্ছা, তার মানে আইসি থেকে দুটো করে লেগ থাকে, এই আইসি থেকে দুটো করে লেগ থাকে। দেখুন একটা লেফট সাইড রাইট সাইড রয়েছে, তো রাইট সাইডে একটা লেফট, একটা মানে কি বলবো, এক লেফট সাইডের স্পিকার এবং রাইট সাইডের যে স্পিকার, তাহলে প্রত্যেকের একটা নেগেটিভ পজিটিভ থাকে। তো নেগেটিভ পজিটিভের ভিতরে একটা করে পিন কাজ করছে না। তো এর জন্য আমরা কি করব, কিন্তু আমরা এখন এখানে গ্রাউন্ডে ধরে নিচ্ছি, নিয়ে এখানে টাচ করছি। তো লেফট সাইড এবং রাইট সাইড দুটো যে ভাগ করেছে। আচ্ছা আমি এটা অফ করে নিই, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, এটা অফ করে নিই। লেফট সাইড আর রাইট সাইড যে কীভাবে ভাগ করে নিয়েছে, এই দেখুন। আচ্ছা টুইজে নিয়ে নিলাম, এবার দেখা দেখুন, দেখুন আর পজিটিভ আর নেগেটিভ, অর্থাৎ এটা রাইট সাইড স্পিকারের, আর এল পজিটিভ আর এল নেগেটিভ অর্থাৎ লেফট সাইড। তো এই নেগেটিভটা কাজ করছে না, কিন্তু পজিটিভ কাজ করছে। কী করে বুঝলাম, গ্রাউন্ডে একটা স্পিকার তার ধরে নিয়েছিলাম, আর এখানে একটা দিয়ে দেখছি সাউন্ড হচ্ছে, কিন্তু এখানে আর এখানে দিলে সাউন্ড হচ্ছে না। এর ক্ষেত্রে পজিটিভের এটা সাউন্ড কাজ করছে না, কিন্তু নেগেটিভের যেটা লেখা রয়েছে মাইনাস, এটা কিন্তু কাজ করছে। দেখুন এখানে মাইনাস প্লাস দিয়েছে, মানে যে মাইনাসে প্লাস আসবে প্লাসে মাইনাস, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, একটু উলটপালট হতেও পারে। তো মোটামুটি রাইট সাইডের একধারে কাজ করছে, লেফট সাইডেও কাজ করছে। তাহলে আমরা প্রথমে এগুলোকে আবার একবার করে সোল্ডার করব, রিসোল্ডারিং যেটা বলে, মানে আরেকবার তাঁতাল দিয়ে এগুলো হিট করে আবার রাং লাগাবো ভালো করে। যদি হয়ে যায় তো ভালো, না হয়ে গেলে আমরা নেগেটিভ একটা কমন করে নেবো, যে কোনো একটাই। বডিতে অনেকগুলো নেগেটিভ দেখতে পাচ্ছেন, এসব নেগেটিভ আছে, মানে গ্রাউন্ড আছে, এটা আছে, এটা আছে, এই যে এটা, এই যে ক্যাপাসিটার আছে, এর এ সাইডটা নেগেটিভ দেখুন চিহ্ন দেওয়া রয়েছে। যেখানে একটা নেগেটিভ নিয়ে নেবো কমন করে, আর পজিটিভের এখানে কানেকশান দিয়ে দেবো দুটো স্পিকার, তাহলে লেফট সাইড এবং রাইট সাইড দুটোই কাজ করবে। তো যাই হোক, আমরা ওসব ঝামেলা বাদ দিয়ে আপাতত রিসোল্ডারিংটা করে নিই। তো আগে একটু পেস্ট লাগিয়ে নেবো, আমি সবসময় বলি পেস্ট লাগিয়ে নেবেন, তাতে এইসবের কাজ সুবিধা হয়। আর আমি এটা সুইচ অফ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পাওয়ার অফ আছে। পাওয়ার অফ কিন্তু করতে হবে, হ্যাঁ, এসব কাজে পাওয়ার অফ করবেন, নাহলে কোথা থেকে কোথায় শর্ট হবে কেউ বলতে পারবে না। একবার রিসোল্ডারিং করে নিচ্ছি। আর এইগুলোকে একটু ভালো করে এক্সট্রা যে তার লেগে আছে এগুলো ছাড়িয়ে নিচ্ছি, এর গায়ে যে তারগুলো লেগেছিল, সেগুলো ছাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। মানে কাজ পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয় সেদিকেই ধ্যান রাখতে হবে। আচ্ছা এইবার দেখব, ওই বড় স্পিকার দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। আবার পাওয়ার অন করে নিচ্ছি, দেখুন এই যে অন করে নিলাম, অন হয়েছে কিনা এই যে লাইট জ্বললেই বুঝতে পারবেন। এবার ব্লুটুথ মোডে রাখছি না, আমি এফএম মোডে রাখছি, যেহেতু ব্লুটুথ কানেক্ট করা নেই। তো
এফএম মোডে গেছে কিনা জানি না, যেহেতু আমরা যে কাজ করছি। তো একবার এরকম এখানে গ্রাউন্ডটা ধরে নিয়ে একবার দেখবো যে এফএম মোডে এসেছে কিনা, তারপরে পজিটিভ যা হবে দেখা যাবে। হ্যাঁ, এফএম মোডে এসেছে। এবার দেখবো এখানে লেফট রাইট ঠিকঠাক কাজ করছে কিনা। না, কাজ করছে না। ঠিক আছে, কিন্তু এখান থেকে গ্রাউন্ড নিয়ে নিলে তখন কিন্তু কাজ করছে। আচ্ছা, ওই সাইডে করেনি, কিন্তু এখানে করছে। আর মাইনাসে কাজ করছে, সাউন্ড আসছে। এল প্লাসে সাউন্ড আসছে, এল মাইনাসে আসছে না। আমরা কি করব, একটা গ্রাউন্ড নিয়ে নেব। এই দুটোর ক্ষেত্রেই নিয়ে নেব। দেখুন আমরা দেখাচ্ছি। দেখুন, যাদের স্পিকার খোলার প্রয়োজন হবে তারা কি করবেন, এই যে সামনে যে জালিটা রয়েছে না, এই সামনের জালিটা আপনারা দেখুন, এটাকে এইভাবে খুলে নেওয়াও যায়। এই যে বোর্ডটা আমি কাজ করছিলাম, এই বোর্ডটা কিন্তু এভাবে খুলে নেওয়া যায় প্লাস্টিক থেকে। এই দেখা গেল। আর এই যে বোর্ড জুম করা রয়েছে। আচ্ছা, আমি জুমটা আউট করে দিই, তাহলে দেখাতে সুবিধা হবে। এই দেখুন, এই যে ক্যাবিনেটের উপরে যে জালিটা রয়েছে সামনে স্পিকারের, এইটা একটা কিছু দিয়ে প্রেসার করে খুলে নেবেন। নিয়ে ওর ভিতর দেখবেন স্ক্রু রয়েছে। আমি খুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, খুলে নিলাম। যাদের স্পিকার খোলার প্রয়োজন হবে, আমার প্রয়োজন হচ্ছে না, যেহেতু আমি স্পিকারটা এবার চেক করেছি। আর যারা খুলতে হবে তাদের জন্য এটা দেখাচ্ছি। এই যে প্রেসার করলাম, এই যে দেখুন এক সাইডে খুলে নিয়েছি, এই প্রেসার দিয়ে পুরোটা খুলে যাবে। আমার ক্যামেরা সব একসঙ্গে দেখাতে পারছি না। এই যে স্পিকার আছে, আর দেখুন অসংখ্য যে ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে সব স্ক্রু দেওয়া আছে। আপনারা এই ধরনের টেস্টার একটু সরু মাথা থেকে ব্যবহার করবেন, বা যে কোনো সরু স্ক্রুড্রাইভার ব্যবহার করে স্ক্রুগুলো খুলে এই প্লেটটাকে উঁচু করলে এর সঙ্গে স্পিকার লাগানো রয়েছে। আর এইগুলো সাবউফারের মতন, এটা ফলস। ঠিক আছে, এগুলো কিন্তু স্পিকার নয়। এটা স্পিকার নয়, এটা স্পিকার, এই দুমাথা স্পিকার। তো যাই হোক, আমাদেরকে প্রয়োজন হবে না। আমি যেটা আপনাদের বলেছি, দেখুন ভিডিও বড় করব না, মূল কথা বলে দিলেই হলো। এই স্পিকারের একটা নেগেটিভ একটা পজিটিভ ধরে নিন। তো দুটো নেগেটিভকে একসঙ্গে শর্ট করব, করে একটা গ্রাউন্ড দিয়ে দেবো। আর এই দুটো তার আলাদা আলাদা করে দিয়ে দেবো লেফট সাইড আর রাইট সাইডের জন্য। ঠিক আছে, দেখুন আর মাইনাস কাজ করছিল। তো মনে করুন আমাদের ডান দিকে যেটা আছে, রাইট সাইডে যে স্পিকার আছে সেটা এখানে দেবো। আর এখানে এল পজিটিভ কাজ করছিল, তো আমাদের লেফট সাইডে যেটা আছে, লেফট সাইডে যে স্পিকারটা আছে সেটা একটা কানেকশন দিয়ে দেবো। আর দুটো স্পিকারই একটা করে তার কমন করে গ্রাউন্ডের যে কোনো এক জায়গায় লাগিয়ে দেবো। দিয়ে দেখবো আমাদের সাউন্ডটা কেমন আসছে। তো আমি লাগিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। যেমনভাবে বলেছিলাম তেমনই করেছি। এখানে এই দেখুন, এটা স্পিকার তার আর এটা স্পিকার তার ছিল। তো দুটো তার একটা করে নিয়ে কমন বানিয়েছি, আর এখানে গ্রাউন্ডের সাথে দিয়ে দিয়েছি। এই যে এখানে নিচে লাগিয়েছি, ওখানে কিন্তু গ্রাউন্ড ছিল। আপনাদের আরো ভালো করে দেখাচ্ছি। এই যে এখানে গ্রাউন্ড ছিল। আপনাদের এটা বোঝাবার জন্য আমি মাল্টিমিটার নিচ্ছি, আর কন্টিনিউটি মোডে সেট করা রয়েছে। দেখুন শব্দ হচ্ছে তো। এই দেখুন এখানে ধরবো যেখানে তার লাগিয়েছি, আর এখানে দেখুন কন্টিনিউ মোডে আওয়াজ হচ্ছে, মানে এখানে গ্রাউন্ড আছে, এগুলো বডির সাথে গ্রাউন্ড আছে। তো যাই হোক, তাহলে দুটো তার নিয়ে কমন করে দিয়েছি, এখানে মাইনাস। আর দেখুন এখানে যে দুটোতে আমরা সাউন্ড পাচ্ছিলাম এফএম এর সাউন্ড, সেটা হলো আর মাইনাস আর লেফট সাইডের এল প্লাস। তো সেই দুটোতে একটা করে কমন করে দিয়েছি, দুটো স্পিকারে দুটো লাইন দিয়েছি, আর গ্রাউন্ডটা এখানে কমন করে দিয়েছি। দিয়ে দেখুন সাউন্ড আসছে কিনা। তো এখানে সেই যে ক্যাপটি ছিল, ক্যাপটি পড়ে গেছে এখানে কোথাও। তো আমি অন করছি, দেখুন অন করে এই যে দেখবেন স্পিকারে আওয়াজ হবে। Welcome to Sorum Music World. দেখলেন তো আওয়াজ হচ্ছে কিনা। প্রথম ওয়েলকাম যেটা জানিয়ে দিল। এবার এফএম মোডে দিয়ে দিচ্ছি, দেখুন শাঁসা করবে। ঠিক আছে, সাউন্ডও যথেষ্ট ভালো। আপনি যে সিডি কোয়ালিটি হতো সেটা হয়তো হবে, অসুবিধা হবে না। তো যাই হোক, অফ করে নিচ্ছি। অফ করে নিলাম। আপনার যে 3D কোয়ালিটিতে সাউন্ডটা হতো সেটাও হয়তো হবে, অসুবিধা হবে না খুব একটা। আবারও বলছি,
এবার দেখুন এই যে আইসিটা আছে, আপনাদের বলবো বলেছিলাম যে কত আইসি আছে। তো আইসিটা আমি একটু দেখে বলে দিচ্ছি, জানি না জুম করলে আপনারা দেখতে পাবেন কিনা, আমি চেষ্টা করছি জুম করে দেখানোর। দেখুন দেখা যাবে কি? তো আমি চেষ্টা করছি দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন কি আপনারা? জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমি দেখে বলে দিচ্ছি এটা কত আইসি আছে। LTK 5325, LTK 5325 সরি 25 হবে এটা, হ্যাঁ 25, হ্যাঁ LTK 5325 এর আইসি রয়েছে এটা। ঠিক আছে, আপনাদের বলেছিলাম আইসিটা কত আছে বলে দেবো। আর এটা তো ব্লুটুথ আইসি আগেই বলেছি। এটা ব্যাটারি ক্যাপাসিটার জন্য রয়েছে, এবং ডায়োড আছে, চার্জিং সিস্টেম যা থাকে সব আছে। তো এই ধরনের স্পিকারের যে সমস্যা আপনাদের, আমি এটা জুম আউট করে দিচ্ছি। স্পিকারের সমস্যাগুলি এইভাবে আপনারা ঠিক করে নেবেন। হুটহাট করে আইসি চেঞ্জ করতে যাবেন না। এবার আইসি যদি চেঞ্জ করার প্রয়োজন হয় অবশ্যই করবেন, মার্কেটে ধরনের আইসি পেয়ে যাবেন, হয়তো একটু সময় লাগবে খুঁজতে আপনাদের, বা পেয়ে যাবেন লোকাল মার্কেটে খুঁজলেই হয়তো পেয়ে যাবেন। তো প্রথমেই এইভাবে আমি যেভাবে করলাম, গ্রাউন্ডে একটা রেখে প্রত্যেকটা পয়েন্টে টাচ করে দেখবেন সাউন্ড আসছে কিনা। অনেক সময় একটা পিন প্রবলেম হয়, একটা পিন ঠিক থাকে, তো এতে এসে যায়। এভাবে আপনারা প্রথমে ট্রাই করবেন, যদি না হয় তখন আইসি চেঞ্জ করবেন। এইটা ছাড়াও মানে এই যেটা আপনাদের যে প্রসেসটা দেখালাম, এটা ছাড়াও আর একটা প্রসেস আছে, আপনাদের সেটা দেখাচ্ছি দেখুন। আর এই যে প্রসেসটা করলাম, এতেও কিছু ক্ষেত্রে দেখবেন যে সাউন্ডটা না একটু যেন মানে ফাটা ফাটা মতো মনে হতে পারে, বা একটু মনে হতে পারে যে একটু সাউন্ড কম হচ্ছে। হয়তো 3D কোয়ালিটি এখানে কাজ করলে করতে পারে, কিন্তু ওইটা একটু মনে হতে পারে। আপনাদের আরও একটা রাস্তা আছে, সেটা আমি দেখে দিচ্ছি। সেটা কি? এই গ্রাউন্ডটা যে এখানে একটা যে কোনো একটা গ্রাউন্ড করে নিয়েছিলাম, এই গ্রাউন্ডটাকে খুলে নিচ্ছি। নিয়ে দেখুন দ্বিতীয় পন্থা, এই পন্থায় সাউন্ড কিন্তু এই যেটা আমি এখন দেখালাম এর থেকেও ভালো হবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং জোরে হবে। সেটা কি? সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে দুটো কমন করে নিয়ে নেগেটিভ করছিলাম, তো এই দুটোকে খুলে নেব। খুলে নিয়ে কি করব, আর এখানে যে পয়েন্টটা আছে এটাও খুলে নেব। দেখুন সিস্টেমটা কীরকম করছি। দেখুন একটা রাইট চ্যানেল আর একটা লেফট চ্যানেল, দুটোর একটা একটা করে ভালো ছিল। তো আমরা দুটোকে কী করেছিলাম, স্পিকার, এই যে এটা একটা স্পিকারের লাইন আর এটা একটা স্পিকারের লাইন, তো দুটো থেকে একটা করে নিয়ে কমন করে গ্রাউন্ড করেছিলাম, আর দুটোর একটা করে এখানে লেফট আর রাইটে দিয়ে দিয়েছিলাম, যে দুটো পয়েন্ট ভালো আছে। আমরা কি করব, লেফট আর রাইট সবগুলোকে নিয়ে না এই দুটো চ্যানেলে ইউজ করব, আলাদা করে গ্রাউন্ড নেব না। এরকম এই যে মনে করুন এটা লেফট এটা রাইট, কিংবা এটা রাইট এটা লেফট, তো দুটো আলাদা একসঙ্গে করে জোর জোর করে নেবো। মোটামুটি টোটাল দুটো তার এসে যাবে আমাদের হাতে। দেখুন বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন। মানে দুটো মনে করুন এই দুটোই মাইনাস আর এই দুটো প্লাস, একসঙ্গে জুড়ে নেব। নিয়ে আমাদের কাছে টোটাল পয়েন্ট কত হলো, দুটোই। স্পিকারে দুটো তার আলাদা আলাদা করে জুড়ে নিয়ে কত হলো, দুটো। এই দুটোকে আমরা ওই লেফট আর রাইটে ইউজ করে দেবো একসাথে। হ্যাঁ, এতে শিওর যে 3D কোয়ালিটিটা আসবে না আপনাদের, কিন্তু এতক্ষণে যে গ্রাউন্ড ব্যবহার করে আপনাদের দেখালাম তার থেকে বেটার সাউন্ড আসবে, কিন্তু খুব সুন্দর এবং খুব জোরে সাউন্ড হবে, এটা শিওর। তো সেভাবে একবার চালিয়ে আপনাদের দেখাবো। তো এখানে আর পজিটিভটা ভালো ছিল, ওটা নেব। আর পজিটিভ নয়, আর নেগেটিভটা ভালো ছিল, তো আর নেগেটিভটা নিয়ে নিলাম। ঠিক আছে, দেখুন দেখতে পাচ্ছেন তো, অনেক সময় ব্লার হয়ে যায়, সেই জন্য জিজ্ঞাসা করলাম। আর এই যে এল পজিটিভ ঠিক ছিল, আর নেগেটিভ আর এল পজিটিভ ঠিক ছিল, এই দুটোতে লাইন দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার আমরা লাইন দেবো, দেখবেন সাউন্ডটা আগের থেকে অনেক ভালো হবে। তো অন করে নিচ্ছি। Welcome to Sorung Music World. দেখেছেন তো, আগের থেকে কিন্তু দেখুন এর সাউন্ডটা বেশ সুন্দর হয়েছে। আর আমি এখানে জালিটাও লাগিয়ে নিয়েছি। ঠিক আছে, এই যে জালিটা লাগিয়ে নিয়েছি, তো সামনে যে জালিটা থাকে আর কি ফিল্টারটা, সাউন্ডটা দেখুন ওয়েলকামটা আরও অনেক জোরে হলো না। আর এবারও FM মোডে দিয়ে দেবো, দেখি কী হচ্ছে।
তো সাউন্ড কত পরিষ্কার, সাউন্ড একদম কিন্তু এতে পরিষ্কার এবং অনেক জোরে হচ্ছে। এবার আপনাদের বলি কোন ক্ষেত্রে কোনটা করলে ঠিক হবে। লেফট এবং রাইট এই যে দুটো চ্যানেল রয়েছে, তো দুজনের একটা একটা করে ভালো পেয়েছি বলে এখানে দুটো তারকে আলাদা আলাদা করে দিতে পেরেছি। অর্থাৎ মনে করুন একটা স্পিকারে দুটো তার, আরেকটা স্পিকারে দুটো তার, তো এই দুটো আর এই দুটো জুড়ে নিয়ে দুটো করেছি টোটাল করে এখানে ব্যবহার করেছি। কিন্তু যদি দেখা যায় যে দুটো চ্যানেলের মধ্যে কোনো রকমে একটা চ্যানেল কাজ করছে, মনে করুন রাইট সাইডের চ্যানেলটা শুধু কাজ করছে, তাহলে কী করবেন, কমন করে নিয়ে শুধু রাইট সাইডটা ইউজ করবেন, লেফট সাইড যদি খারাপ হয়ে যায়। এবার তা না হয়ে যদি শুধু লেফট সাইড বা রাইট সাইড দুটোর একটার মধ্যে কোনো একটা পয়েন্ট কাজ করছে, দুটো পয়েন্ট একসাথে কাজ করছে না, তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, প্রথমে যেটা করলাম এখানে একটা পজিটিভ দিয়ে দেবেন দুটো কমন করে, আর একটা নেগেটিভ এখানে দেবেন। হ্যাঁ, তাতে একটু কী হবে, আইসিটার উপর প্রেশার এসে যাবে যদি একটা চ্যানেল একটা পয়েন্টই কাজ করে। তো আসলে কী হবে, যে কদিন চলে সে কদিন চলুক না, তারপরে আপনারা আইসি চেঞ্জ করে কথাবার্তা চিন্তা করবেন, তখন চিন্তা ভাবনা করবেন। কিন্তু যখন চলছে তো চলুক, এইটা হলো বিষয়। বড় জোরে অ্যাসিডের প্রবলেম এসে যাবে পরে, কিন্তু এখন তো চলছে, দেখবেন এভাবে বহুদিন চলছে। তো সব ক্ষেত্রে এরকম হবে না যে একটাই পয়েন্টের একটা বেঁচে আছে, বেশিরভাগ এই যে সমস্যাটা হচ্ছে এরকম সমস্যা এসে যায়। আমার অনেক বন্ধুদের দেখবেন এই ধরনের সমস্যা আসছে, কিংবা এক সাইড কাজ করছে এক সাইডে কাজ করছে না, লেফট সাইড চ্যানেল কাজ করছে রাইট করছে না, কিংবা রাইট করছে লেফট করছে না, এরকম একটা হবে। তো যাই হোক, এই হলো দ্বিতীয় পন্থা। এবার আপনারা দেখবেন যে কোনটা করলে আপনাদের ভালো হচ্ছে। তবে এইটা শিওর, যদি দুটো সাইডের দুখানা চ্যানেলের একটা একটা করে কাজ করে, তাহলে এই যে দ্বিতীয় পন্থা করলাম এইটাই কিন্তু বেস্ট পন্থা।